পান্তা বুড়ির গল্প। এক গ্রামে এক বুড়ি থাকত। বুড়িটা ভীষণ গরিব ছিল। রোজ সে পান্তা ভাত করে খেত। তাই গ্রামের সকলে তাকে পান্তা বুড়ি বলেই ডাকত। একদিন সকালে পান্তা বুড়ি দেখে তার হাঁড়িতে পান্তা ভাত নেই। কে আমার পান্তা ভাত খেলো? নিশ্চয়ই চোর এসে রাতে আমার সব পান্তা ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে চোর ভাবছে কিভাবে আবার পান্তা ভাত খাওয়া যেতে পারে। না, আজকেও আমাকে বুড়িটা যখন ঘুমোবে তখন চুপি চুপি গিয়ে সব পান্তা ভাত খেতে হবে। রাতে বুড়ি যখন ঘুমিয়ে আছে, চোর চুপি চুপি এসে আবার বুড়ির সব পান্তা ভাত খেয়ে চুপ করে পালিয়ে গেছে। সকালে উঠে বুড়ি দেখে তার হাঁড়িতে আবার পান্তা ভাত নেই। এমন করে রোজ রাতে চোর বুড়ির সব পান্তা ভাত খেয়ে পালিয়ে যাচ্ছে। না, আর নেওয়া যাবে না। এবার আমার রাজার কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করতেই হবে। এই বলে বুড়ি রাজার কাছে যেতে লাগলো। যেতে যেতে গাছের নিচে বুড়ি দেখে একটা বেল পড়ে আছে। বেল বুড়িকে জিজ্ঞেস করলো, পান্তা বুড়ি কই যাও? বুড়ি বেলকে বলল, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। চোরে রোজ রাতে আমার পান্তা ভাত খেয়ে নিচ্ছে। বেল শুনে বুড়িকে বলল, ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমাকে তুমি তোমার সাথে নিয়ে যেও। বুড়ি বলল, ঠিক আছে, নিয়ে যাব নে। তারপর বুড়ি আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে বুড়ি দেখে গাছের নিচে একটা ছুঁচ পড়ে আছে। ছুঁচ বুড়িকে বলল, পান্তা বুড়ি কই যাও? বুড়ি ছুঁচকে বলল, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। চোরে রোজ আমার পান্তা ভাত খেয়ে নিচ্ছে। এটা শুনে ছুঁচ বুড়িকে বলল, ঠিক আছে বুড়ি, কিন্তু যাওয়ার সময় তোমার সাথে আমাকে নিয়ে যেও। বুড়ি বলল ছুঁচকে, ঠিক আছে, যাওয়ার সময় আমি তোকে আমার সাথে নিয়ে যাব। তারপর বুড়ি আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে বুড়ির দেখা হলো শিং মাছের সাথে। শিং মাছ বুড়িকে বলল, পান্তা বুড়ি কই যাও? আমাকে নেবে তোমার সাথে? পান্তা বুড়ি শিং মাছকে বলল, চোরে রোজ রাতে আমার সব পান্তা ভাত খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। তোকে না হয় আমি যাওয়ার সময় নিয়ে যাব। তারপর বুড়ি আবার হাঁটতে লাগলো রাজার বাড়ি যেতে। যেতে যেতে সে রাস্তায় দেখলো একটা ছুরি পড়ে আছে। পান্তা বুড়ি কই যাও? বুড়ি ছুরিকে বলল, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। চোর রোজ আমার রাতে পান্তা ভাত খেয়ে নেয়। ছুরি বুড়িকে বলল, ঠিক আছে, যাবার সময় আমাকে তোমার সাথে নিয়ে যেও। বুড়ি বলল, ঠিক আছে, নিয়ে যাব না হয়। বুড়ি তারপর যেতে যেতে নদীর ধারে এক কুমিরের সাথে দেখা হলো। কুমির বুড়িকে দেখে বলল, বুড়ি, এই পান্তা বুড়ি কই যাও? বুড়ি কুমিরকে বলল, তোর কি রে, আমি কই যাই? আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। চোরে রোজ রাতে আমার পান্তা ভাত খেয়ে নেয়, তাই। ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমাকে তুমি নিয়ে যাবে। ঠিক আছে, নিয়ে যাব না হয়। তারপর বুড়ি রাজার বাড়ি যেতে আবার রওনা হলো। যখন বুড়ি রাজার দরবারে পৌঁছালো, গিয়ে দেখে রাজা ওখানে নেই। রাজা শিকারে বেরিয়েছেন। হায় রে আমার কপাল, রাজা মশাই নেই। এই বলে
বুড়ি আবার রওনা দিল নিজের বাড়ি যেতে। যাওয়ার সময় বুড়ি সঙ্গে করে তার নিয়ে গেল কুমিরকে। তারপর সঙ্গে করে ওঠালো ছুরিকে। তারপর বুড়ি নদীর ধারের থেকে শিং মাছ নিল। তারপর বুড়ি নিল ছুঁচকে, আর ছিল বেল, তাকেও সে নিয়ে গেল তার সঙ্গে। তারপর পান্তা বুড়ি তার বাড়ির পাশের নদীতে কুমিরকে রেখে দিল, আর ছুরি পান্তা বুড়িকে বলল তাকে যেন সে উঠোনে রাখে। বুড়ি তাই করল, আর ছুঁচকে নিয়ে গিয়ে পান্তা বুড়ি তার বাড়ির বাইরের দেওয়ালে ফুটিয়ে রাখল। বেলকে নিয়ে উনুনের ভেতরে রাখল, আর শিং মাছকে সে তার পান্তা ভাতের হাঁড়ির ভেতরে ঢুকিয়ে রাখল। সেই রাতে বুড়ি ঘুমোচ্ছিল। চোর তখন বুড়ির ঘরে ঢুকলো পান্তা ভাত খেতে। যেই না হাঁড়ির ভেতর চোর হাত দিল, অমনি শিং মাছ চোরের হাতে এক কামড় দিল। বাবারে বাবা, হাতটা গেল। হাড়ির ভেতরে আবার কে মাছ রেখে দেয়? না, যাই হাতটা একটু উনুনে সেকে আসি। এই বলে চোর যেই না উনুনের ভেতরে হাত দিতে গেল, অমনি বেলটা ফটাস করে ফেটে গেল। বাবারে বাবা, এটা তো আমার মুখে হাতে সবখানে ফেটে গেল। আমি এবার পালাই। এই বলে চোর যেই না পালাতে গেল, অমনি বাড়ির বাইরে পড়ে গেল। যেই না চোর উঠতে গেল, অমনি দেয়ালে হাত দিতে দিতেই ছুঁচ ফুটে গেল চোরের। বাবারে বাবা, আমি এবার পালাই। ছুঁচ আমার হাতে ফুটেছে। যেই চোর পালাতে গেল, অমনি উঠোনে রাখা ছুরির মধ্যে তার পা গিয়ে লাগলো। যা, এবার উঠোনের মধ্যে কে আবার ছুরি রাখলো? না বাবা, আমার ভীষণ রক্ত বেরোচ্ছে। আমি যাই বরঞ্চ একটু পাটা ধুয়ে আসি। এই বলে চোর যেই না পা ধুতে গেল, অমনি নদীর ধার থেকে কুমির এসে পায়ে কামড় দিল। বাবা গো, মা গো, আমি এখান থেকে পালাই। আর আসবো না বুড়ির বাড়িতে পান্তা ভাত চুরি করতে। আমাকে পুরো রক্তাক্ত করে দিল রে বাবা। চুরি করার ফল এত যে ভয়ানক হবে চোর বুঝতে পারেনি। তারপরের থেকে চোর আর কোনোদিন বুড়ির বাড়ি আসেনি পান্তা ভাত চুরি করতে।